Bismillahirrahmanirrahim. Assalamu alaikum. Hello, my dear friends. How are you? I hope all of you are fine and pretty good. I am fine too. In today's video, we will show Unit 9, Lesson 2, page 88 and 89, Activity A, B, C, D. Topic of the lesson is animals and birds. Animals and birds. You can see your textbook page on your screen. Their food, তাদের খাদ্য। আমরা অ্যানিমালস এবং বার্ডস শিখেছিলাম, তাদের খাদ্য সম্পর্কে আমরা জানব। দেয়ার মানে তাদের, ফুড মানে খাবার, তাদের খাবার খাদ্য। ফার্স্ট ফর দিস ডগ কি খায়? এ ডগ ইটস মিট, মানে হচ্ছে মাংস। এমইএটি, মিট মানে মাংস। তাহলে ডগ কি খায়? মাংস, মিট। ডগ ইটস মিট। Cow, grass. A cow eats grass. Grass means grass. Grass means ঘাস। Monkey, বানর কি খায় তোমরা কি জানো বন্ধুরা? দেখো কি খায়। Fruits and nuts, ফল এবং বাদাম। বানর কি খায়? ফল এবং বাদাম। Fruits, nuts. তাহলে মাংকি খায় ফ্রুটস, নাটস। প্যারট, টিয়া পাখি কি খায় তোমরা জানো? দেখে নাও, ফ্রুটস খায়। You can see here fruits. টিয়া পাখি কি খায়? ফ্রুটস। প্যারট, ফ্রুটস। ফ্রুটস মানে ফল। কাক, ক্রো কি খায়? গ্রেইন, ইনসেক্টস, এটসেট্রা। দেখো এই যে এখানে দেখা যাচ্ছে, এটা কি তোমরা চিনো? গম, তাই না? যে গ্রেনস মানে শস্য, ধান, গম, এই ধরনের শস্য ওরা খায়। গ্রেনস, ইনসেক্টস, এই যে দেখো পোকামাকড়। গ্রেনস শস্য, যেমন ধান, গম, জব, ভুট্টা, এগুলা। ইনসেক্টস পোকামাকড়। তাহলে ক্রো খায় গ্রেনস অ্যান্ড ইনসেক্টস। টাইগার কি খায়? মিট, মাংস। ডগও মিট খায়, টাইগারও মিট। ডিয়ার, হরিণ কি খায় তোমরা কি জানো? দেখে নাও। গ্রাস, এই যে দেখো, লিভস, পাতা। ঘাস ও পাতা ইত্যাদি। ঘাস, পাতা ইত্যাদি খায়। ডিয়ার কি খায়? ঘাস, পাতা। গ্রাস, লিভস মানে পাতা। ডগ ইটস মিট, cow eats grass, monkey eats fruits, nuts, etc. Parrot eats fruits. ETC কে আমরা কি পড়বো? etc. Parrot eat fruits, crow eats grains, insects, etc. Tiger eats meat, deer eats grass, leaves, etc. In activity B, এরকম 3টি কলাম দেয়া আছে, একটা টেবিল দেয়া রয়েছে, যেখানে আমাদেরকে কি করতে হবে? Make 7 meaningful sentences. এই দেখো এখানে 1, 2, 3টি রয়েছে, 3টি সারি রয়েছে বা কলাম রয়েছে। এখান থেকে আমরা নিব ওয়ার্ড, একে এই মাঝখান থেকে নিব এবং ম্যাচিং করবে এখান থেকে, ঠিক আছে? তাহলে দেখো, এ ডগের পরে এখান থেকে কি নিব? ইটস। ডগ ইটস মিট, আমরা জানি ডগ কি খায়? মাংস। এ ডগ ইটস মিট, তাহলে নেই আমরা এ ডগ ইটস মিট। এই দেখো একটা সেন্টেন্স হয়ে গেল। তারপরে এ কাউ ইটস গ্রাস, এভাবে করে আমরা সেন্টেন্স তৈরি করব। এসো আমরা করি। এ ডগ, তারপরে নিব ইটস। এ ডগ ইটস, এখান থেকে মিট। এ কাউ ইটস, এই রাইট সাইড থেকে আমরা নিব গ্রাস। এ কাউ ইটস গ্রাস। এ মাংকি ইটস fruits, nuts, etc.
A parrot eats fruit. A tiger eats meat. A crow eats grains, insects, etc. A deer eats grass, leaves, etc. এবার আমার সাথে পড়ো। A dog eats meat. A cow eats grass. A monkey eats fruits, nuts. A parrot eats fruits. A tiger eats meat. A crow eats grains, insects, etc. A deer eats grass, leaves, etc. A dog eats meat. একটি কুকুর মাংস খায়। A cow eats grass. একটি গরু ঘাস খায়। A monkey eats fruits, nuts, etc. বানর ফল, বাদাম ইত্যাদি খায়। A parrot eats fruits. টিয়া পাখি ফল খায়। A tiger eats meat. বাঘ মাংস খায়। A crow eats grains, insects, etc. কাক শস্য এবং পোকামাকড় ইত্যাদি খায়। A deer eats grass, leaves, etc. হরিণ ঘাস পাতা ইত্যাদি খায়। In activity C, say true or false. If false, give the right answer. Number 1, a tiger eats grass. বাঘ ঘাস খায়. Is it true or false? Of course, false. Now, right answer. Right answer, a tiger eats meat. বাঘ মাংস খায়। A parrot eats ants. টিয়া পাখি পিঁপড়ে খায়। Is it true or false? Of course, false. Correct answer or right answer, a parrot eats fruits. A parrot eats fruit. Number 3, a monkey eats apples. বানর কি খায় মনে আছে? ফল খায়। তাহলে true. The parrot lives in a tree. টিয়া পাখি গাছে বাস করে। A cow eats meat. False. A cow eats grass. In activity D, write sentences about the living place and the food. দেখো ছবি দেয়া রয়েছে। অ্যাক্টিভিটি ডি তে ছবি দেয়া রয়েছে তাদের বসবাসের জায়গা এবং খাদ্য সম্পর্কে আমাদেরকে সেন্টেন্স লিখতে হবে, বাক্য। What's this? Hen. A hen lives in a hen house. A hen lives in a hen house. It eats rice, insects, etc. Grains. Also, what's this? Goat. Now, write sentence about goats, living place and food. A goat lives in a goat house. It eats grass, leaves, etc. ঘাস এবং পাতাও খায়, leaves লিখতে পারি আমরা। What's this? Cat. A cat lives in our house. বিড়াল কিন্তু আমাদের ঘরে থাকে, তাই না? It eats fish. এটা কি খায়? মাছ খায়। A cat lives in our house. It eats fish. মিল্কও লিখতে পারি আমরা। Crow. A crow lives in a nest. It eats grains, insects, etc. Lion. A lion lives in a lair. It eats meat. And last one is duck. A duck lives in a duck house. It eats grass, small fishes, etc. A hen lives in a hen house. মুরগি মুরগির ঘরে বাস করে। It eats rice, insects. রাইস মানে ভাত। ইনসেক্টস পোকামাকড় খায়, ভাত খায়। এছাড়াও কি খায়? গ্রেইনস খায়, কিন্তু শস্য। গোট। A goat lives in a goat house. ছাগলের ঘরে ছাগল বাস করে। It eats grass.
ঘাস খায়। cat, a cat lives in our house. আমাদের ঘরে থাকে বা বাস করে। একটি বিড়াল আমাদের ঘরে থাকে, তাই না? eat its fish. eat মানে খাওয়া। এটা কি খায়? মাছ খায়। crow, a crow lives in a nest. কাক কোথায় বাস করে? nest. nest মানে পাখির বাসায়। eat its grains. এটা শস্য খায়। insects etc. insects মানে পোকামাকড়। lion, a lion lives in a lair. lair মানে হচ্ছে গুহা। গুহায় থাকে। eat its meat. এটা মাংস খায়। duck, a duck lives in a duck house. হাঁস হাঁসের ঘরে থাকে। it eats, এটি খায়। grass, ঘাস, small fishes, ছোট মাছ, etc. That's all for today. Goodbye. Allah Hafiz.